অবস্থা। এই তোরা বয়, চোখ বন্ধ করে বয়। আপনি বলার কারণে তো এই বসেন, সবাই বসেন, বসে সুন্দর করে দেখেন। এই যে আপনারা বাম পাশে বসে দেখেন, বাম পাশে যারা আছেন বসেন, ডান পাশে লোকজনকে শুধু করে দেন। তো যাবো মহা বাচ্চা সহ আছে এখানে। বেবি জেব্রাটা খুবই সুন্দর, মনে হচ্ছে কেউ রং করে দিছে আলাদা করে।